আমি মানি না তো কোনো আইন, আমি ধরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যী, আমি এলোকে সে ঝড় ভাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুন্দর বিশ্ববিধাত্রী, বল বীর চির উন্নত মবসী, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ার, আমি হিন্দু, আমি চল চঞ্চল ধমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ভিন্দিয়া দিয়ে কিন্দল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন যা হে মন যা, করি শত্রুর সাথে গলা গলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি রাজবেশ মম রাজবেশ মান গইনি, আমি বেদুইন, আমি চিঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কাহারে কর্ণিস, আমি বন্ধন হারা কুমারীর বেণী, তোর নিনয়নে বন্ধী, আমি সরসীর হৃদি সরসীর প্রেম উত্তম, আমি ধন্যি, আমি তুরি আনন্দে ছুটে চলি, এ কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমার ভুলিয়া গিয়াছে সব পাত, আমি আর পিয়াসের বাসরী, মহাসিন্ধুর তলা ঘুম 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 চুমু দিয়ে করে নিখিল বিশ্বে নিচ্ছুক, মম বাসুরী তানে পাশুরী, আমি শ্যামের হাতের বাসুরী, আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাতিয়া তাতিয়া মতিয়া তুমি স্বর্গ মাতা মর্ত, আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমার আজিকে, আমার খুলিয়া গিয়াছে সব পাত, মহাবিদ্রোহীর অনুকান্ত, আমি সেই দিন হব শান্ত, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। দ্রোহ আমাকে উজ্জীবিত করে, তাই আমি কখনো তিতুমীর, কখনো প্রীতিলতা, কখনো সূর্যসেন, কিংবা কখনো নুরন্তর নীলক্ষ আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অবনীত, তার নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে ৬৯ হাজার, ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমা, নষ্ট ক্ষেত নষ্ট মাঠ নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট, যখন সংসার নীলক্ষার নীলে কেন তীব্র শীত দিয়ে দেখা দেয়, এত বড় চাঁদ অতি অকস্মাত স্তব্ধতার দেহ ছেড়ে, এ কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত, গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে, অতীত হঠাৎ হাতে হানা দেয় মানুষের বন্ধ দরজায়, এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরুল দিনের কথা মনে পড়ে যায়, কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুল দিন দেখা দেয় মরা আঙিনায়, নুরুল দিনের বাড়ি রংপুরে গেছিল, রংপুরে নুরুল দিন একদিন ডাক দিয়েছিল ১১৮৯ সনে, আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়, নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়, নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালের ইয়াল খেলায়, নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কষ্ট বাজেয়াপ্ত করে নিয়ে যায়, নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে এ আমারই দেহ থেকে রক্ত ঝরে যায়, ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায় আসুন আসুন, তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভেতরে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে, সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে, নুরুল দিনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে, সমস্ত ভাষায় অরাভাগা মানুষ যেন জেগে ওঠে আবার আশায়, আবার নুরুল দিন একদিন আসবে বাংলায়, আবার নুরুল দিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, সবাই।
ব্রিটিশ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে এক অদ্ভুত সিদ্ধান্তে হিন্দুর দেশ আর মুসলমানের দেশ হিসেবে ৪৭টা দেশ ভাগ হলো। কাঁটাতালের মেলা হলো, পাসপোর্ট ভিসা হলো, আর এই সব কিছুর অন্তরালে অনেক মানুষের বুকে দুঃখ জমা হলো। কাঁটাতারের দুই পাড়ে ছিটকে পড়লো দুই বোন, দুই সহোদর, দুই পাড়ের বাসিন্দা হলো, বিচ্ছিন্ন হলো ভূমি, কিন্তু আকাশ রইল এক। মুসলমান এই গ্রামের তুলসী পাতা পূজয় লাগে মুক্তপুরে, মুক্তপুরে নামাজ পড়া হিরক শুনে আর বিশুনে। এই গ্রামে যদি কারোর বিয়ে ও গ্রাম থেকে দুব্বো আসে, এ গ্রাম থেকে ও গ্রামে যেতে দুব্ব নিজেও ভালোবাসে। দুব্ব হলো একটি নাম, দুব্ব এক রায় কিশোরী। একটি ছেলে ডুবতে এলো, বলল তবে ডুবেই মরি, ডুবতে এত ভালো লাগে যে গোহিঙ্গাঙ্গে ওঠে তোফান। বৃষ্টি নামে বৃষ্টি, তুই হিন্দু নাকি মুসলমান? বৃষ্টি বলে আমার কাজ মাটির বুকে ছড়ে পড়ার, মাটির কাজ আমাকে ধরে শস্য উৎপাদন করার। আমি যখন বৃষ্টি হই সমানভাবে দু গ্রামে যাই, ধর্ম দেখে আমি ছড়ি না, সবাই যেন বৃষ্টি পায়। কিন্তু কারা কথার থেকে এ গ্রামে এসে গোল বাঁধালো, ফাটলো বোমা, ছুটলো তীর, নিভল দুই গ্রামের আলো। এলো খুশি সাংবাদিক বস্ত্র বেড়া কাটা তারে, দুব্ব নামের ওই মেয়েটি সে হয়ে গেল ওই পারে। ছেলেটি আজ এই পারে, কিসের থেকে ঘটলো কি যে মার খেয়ে সে হয়েছে আজ নতুন মানচিত্র নিজে। মেয়েটি কাঁদে, মেয়েটি হাসে, হাসলে তার আলো ঝরে, কিন্তু দুটি গ্রামই আজও সমানভাবে বৃষ্টি পড়ে। ছেলেটি একা, মা ভাই বোন সবাই ভাগে ত্যায্য করে, কিন্তু দুটি গ্রামের মাইরে আজও সমান বৃষ্টি পড়ে। ৪৭ থেকে ৭১ এক ধারাবাহিক সংগ্রাম। পাকিস্তানের ২৩ বছরের নিষ্পেষণ ও দুঃশাসনের বিরুদ্ধে ৫২তে উচ্চারিত হলো ওরা আমার মুখের কথা কাইরা নিতে চায়, মানি না মানব না। রচিত হলো শোক গাথা আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণ চূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি। আজ আমি শোকে বিহ্বল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই, আজ আমি প্রতিজ্ঞায় অবিচল। যে শিশু আর কোনোদিন পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না, যে গৃহবধূ আর কোনোদিন তার স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ থেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না, যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না, সেই যে তরুণ মাটির কোলে লুকিয়ে পড়ার আগে বারবার তার প্রেমিকার ছবি চোখে আনবার চেষ্টা করেছিল, সে অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত, যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত সেই ভাষা ও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি, যারা আমার অসংখ্য ভাই বোনকে নির্বিচারে হত্যা করেছে। আমার বয়স তো ৪ কিংবা
পাঁচ। অথচ আমার স্মৃতিকে আজও অন্ধকার করে দেয় সেই সময়ের এক রাস কালো ধোঁয়া। কুণ্ডলী পাকিয়ে পাকিয়ে যে ধোঁয়া আকাশে মিলিয়ে যাচ্ছিল, আমাদের বাড়ির শেষ প্রান্তে বুড়ো বটগাছটার নিচে দাঁড়িয়ে সবাই ভিড় করে সেই ধোঁয়া দেখছিল। আমিও মায়ের কোলে চড়ে সেই ধোঁয়া দেখেছিলাম। সবাই আতঙ্কে বলে ছোটাছুটি করছিল। এবং তার কদিন পরেই সত্য বিবাহিত দাদা মন্দির সঙ্গে আমাকে কলকাতায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমি ছেড়ে এসেছিলাম আমার মাকে, আমার বাবাকে, আমি ছেড়ে এসেছিলাম আমাদের সেই বুড়ো বট গাছ, টিনের চালাওয়ালা গোবর লাপা বেড়ার ঘর, বাড়ির পেছনের পুকুর, পুকুর পাড়ের নোনা গাছ এবং আমার প্রিয় কাজলা দিদিকে। আমি ছেড়ে এসেছিলাম আমার মাতৃভূমিকে, আমার জন্মভূমিকে। আর সেদিনের পর থেকে একদিনের জন্যও আমি আর ওই জন্মভূমিতে ফিরে যেতে পারিনি, একবারের জন্যও না। এখন আমার স্মৃতিতে সবকিছু ঝাপসা, সেই ঘর, সেই কাজ, সেই কাজলা দিদি, সব সব। চাঁদপুর থেকে স্টিমার, স্টিমারে করে গোয়ালন্দ, গোয়ালন্দ থেকে ট্রেন, দর্শনে আমাদের বাক্স ব্যাটটা ওলট পালট এবং অবশেষে এক সন্ধ্যাবেলা শিয়ালদা স্টেশনে, তারপর ঘোড়ার গাড়ি চেপে প্রেমচাঁদ বড়াল স্ট্রিট, প্রেমচাঁদ বড়াল স্ট্রিটের সাড়ে তিন হাত চওড়া এক অন্ধ গলি, সেই অন্ধ গলি এগারোর বিনম্বর বাড়িতে ছোট্ট একটি ঘর, সেই ঘরে দাদা বৌদির সঙ্গে খাঁচায় বন্দি আমি। আমি যার মুখে তখনও নোয়াখালীলা বাসার টান, আমি যাকে দেখলেই প্রাইমারি স্কুলের ছেলেরা কানের ওপর উপর হয়ে চিৎকার করে বলতো, সে আমি চারদিকের টিটকারির ভয়ে নিজের বাঙাল পড়াকে গোপন করার জন্য প্রাণপণ চেষ্টা করতে করতে ধীরে ধীরে যখন অন্য মানুষ হয়ে উঠছিলাম, ঠিক তখনই আমার জন্মভূমি থেকে বাবার একখানা চিঠি এসেছিল। সবাই সে চিঠি নিয়ে জোরে জোরে আলোচনা করছিল এবং আমি শুনেছিলাম ঢাকায় নাকি গুলি চলেছে। গুলি, বহু বছর পর জেনেছিলাম সেই গুলি চলেছিল তাদের ওপর যারা আমাদের মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষা করতে ওপার বাংলায় লড়াই শুরু করেছিল। শুনেছিলাম তারা নাকি পুলিশের বন্দুকের সামনে জামার বোতাম খুলে চিৎকার করে গাইছিল, ওরা আমার মুখের কথা কাইতে কাইতে চায়। আর সেই মুখের কথার গৌরব রক্ষা করতেই তারা নাকি পুষ্পাঞ্জলির মতো তাদের প্রাণকে সমর্পণ করে এসেছিল। আর এবার বাংলায় আমি তখন আমার সমস্ত বাঙাল পড়াকে ছেড়ে ফেলে ধীরে ধীরে হয়ে উঠছি কেতা দুরস্ত অন্য এক মানুষ। ইংলিশ মিডিয়াম স্কুল থেকে একটার পর একটা ক্লাস করতে আমি রণপায়ে এগিয়ে চলেছি। ইংরেজিতে কথা বলায়, চাল চলনে, আদব কায়দায় আমি তখন সবাইকে মুগ্ধ করতে পারি। রাম ব্যানার্জি লেনের বাড়ি ছেড়ে আমরা উঠে এসেছি কলকাতার এক অভিজাত পাড়ায়। কেউ আর আমায় বাঙাল বলতে সাহস পায় না, বরং একটু সমীহ করেই চলে। আমার দাদা বৌদি আমাকে নিয়ে গর্ব করে। আমাদের ভূতপূর্ব বাঙাল জীবনকে আমরা তখন রীতিমতো ঘৃণা করতে শিখে গেছি। তারপর থেকে আমার জীবনে শুধুই চড়াই। আমি এখন এক সাহেবী কোম্পানির নামি অফিসার, সে কোম্পানির অভিভাবক এক নামজাদা বহুজাতিক কোম্পানি। সেই কোম্পানির স্বার্থে আমি এখন দেশে বিদেশে উড়ে বেড়াই। অধিকতর বিদেশি ব্যবসা, অধিকতর বিদেশি চুক্তি, অধিকতর বিদেশি পরামর্শ, কমিশন ইত্যাদি অর্জনের মধ্য দিয়ে আমার আজকের প্রকাশ, আমার আজকের প্রতিপত্তি। আমার ছেলেমেয়েরা আমাকে ড্যাডি বলে ডাকে, মাকে মামি। আমার মতো ওরা এখন শুদ্ধ করে বাংলায় কথা বলতে পারে না, শুদ্ধ করে লিখতে পারে না মাতৃভাষায় কয়েকটা লাইন। আমার ছেলেমেয়েদের কাছে বাংলা ভাষা একান্তই বিদেশি। কিন্তু সেবার লন্ডনে এক জাপানি শিল্পপতিকে বিদেশের মাটিতে দাঁড়িয়ে তার মাতৃভাষা জাপানিতে অন্যদের সঙ্গে যখন অনর্গল কথা বলতে দেখেছিলাম, আমার ভেতর সে অভিজ্ঞতার যন্ত্রণা একটা কান্না হয়ে গুমড়ে গুমড়ে উঠছিল।
আমার মনে হচ্ছিল আমার কোনো মাতৃভূমি নেই, আমার কোনো মাতৃভাষা নেই, আমি যেন এক শিকড়বিহীন চির বিদেশী। তাই মাতৃভাষার জন্য যারা জীবন দেয় তারা আসলে কেমন মানুষ আজ আমার ভীষণ জানতে ইচ্ছে করে। সেই মাতৃভূমির জন্য, সেই মাতৃভাষার জন্য একটুখানি বাঙালি হয়ে ওঠার জন্য একটা ভয়ঙ্কর যন্ত্রণা আমার বুকের ভেতর টন টন করে ওঠে, টন টন করে ওঠে, টন টন করে ওঠে। আমাদের একাত্তরে স্বাধীনতার স্বপ্ন দেখালো, বায়ান্নর ভাষা আন্দোলনের মধ্য দিয়ে একাত্তর পর্যন্ত সেই স্বাধীনতা সংগ্রামের প্রস্তুতি পর্ব ছিল। হে তরুণ, হে যুবক, হে শ্রমিক, হে কৃষক, মেনো না হতাশা, আবার আসবে দিন সুখিত আলো, আবার আসবে দিন সমূহ উজ্জ্বল, মানুষ জাগবে, পুনরায় জাগবে মানুষ। মানুষ কি জাগে নাই অন্ধকার তারানিয়া সূর্যের মতো, জীবন কি জাগে নাই বালুদের বিস্ফোরণ ফেলে, জীবন কি জাগে নাই মরণের ভয় ডর ভেঙে। বাহান্ন একদিন জেগেছিল সব, আবার আসেনি কি মহাজাগরণ সমহান একাত্তরে। বেহেশত হতে নয় মানুষের মাঝ থেকে মানবিক কণ্ঠ কিহে গর্জে ওঠে নাই, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। কলিমুদ্দিন শেখ বই ওমপুরে আবাস আমার, বিশ্বাস কি হয় বাহে এই মুই সুস্থ গেছিল, মুই তো একলা নও অনেকই আসিল সাথত, লাঙল ফিরিয়া বাহে এই হাতে অস্ত্র নিছিলাম, সময় দিয়াছিলাম আমার কি সাধ্য বসে থাকিব ভরত, ঘরের বাহির হয়া আমার দেশের লাগি কলিম কিষাণ বই যুদ্ধে চলে যাই, দুমুঠো ভাতের লাগি যুদ্ধে চলে যাই, প্রাণের ভিতরে জোর যুদ্ধে চলে যাই। দারুণ মিছিল আসে মানুষের মুক্তির মিছিল, আসে চাষা আসে চাষি অস্ত্র তুলে নেয়, আসে ছাত্র আসে যুবা অগ্নি জ্বেলে দেয়, আসে মাতা আসে বধূ দাহ ঢেলে দেয়। মিছিলে মিলেছি কেন না বুকের কলজের সাথে হাড় পাঁজরেরা, মিছিলে গিয়েছি কবে একদিন জীবনের সন্ধানে, মিছিলে মিলেছি কেন না আমরা স্তন্য না পেয়ে মায়েদের কোলে বোবা শিশুদের হাট্টনাদের বাংময় ভাষা শুনেছি। তাই রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, তাই রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, কাল পাথার জটিল শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই জোট পাথ তৈরি হও, হাটি কিষান দলে মধ্যে নও জোহান জোট পাথ জোট পাথ তৈরি হও, তৈরি হও জোট পাথ জোট পাথ তৈরি হও, তৈরি হও জোট পাথ জোট পাথ ঝরে মা
তোমাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে মা। মুক্তি সেনাদের ক্যাম্প থেকে তোমাকে দেখছি, এখন বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, তাবুর ফাঁকে দিয়ে দেখতে পাচ্ছি সমস্ত দিগন্ত জুড়ে মেঘ, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, তাবুর কাছে একটা ছোট্ট ডোবা পানিতে টইটুম্বর, আর সারাদিন বৃষ্টি হচ্ছে কিনা তাই। সন্ধ্যার ঠিক পরপরে তোমাকে চিঠি লিখতে বসেছি, বাইরে মেঘ, বৃষ্টির শব্দ, বিদ্যুতের চমক, থেকে থেকে মেঘের ডাক, সব মিলিয়ে মন্দ লাগছে না। আচ্ছা মা, সারা রাত এমনি পথ চলার পর সকালের ঝকঝকে আকাশে যে সূর্য ওঠে তার আলো খুব উজ্জ্বল হয় তাই না? এই মুহূর্তে আমার ছোটবেলার কথা খুব মনে পড়ছে। বর্ষা এলে আমাদের বাড়ির পাশের খালটা পানিতে ভরে যেত, তখন আর হেঁটে খালটা পার হওয়ার উপায় থাকতো না। খালের উপর দিয়ে এক বাঁশের তৈরি সাঁকো দেওয়া হতো। আমার স্পষ্ট মনে পড়ছে ওই সাঁকোর উপর দিয়ে আমি খালটা কিছুতেই পার হতে পারতাম না। কেউ জোর করে পার করতে চাইলে ভয় কান্নায় জুড়ে দিত। শুধু মনে হতো খালে একবার পড়ে গেলে আমি আর পারে উঠতে পারবো না। অথচ আজ আমি রাইফেল ধরতে শিখেছি, বাঙ্গারে রাতের পর রাত কাটাতে ভয় পাই না। শত্রুর আক্রমণের মুখে দাঁড়িয়ে পাল্টা প্রচন্ড আক্রমণে শত্রুকে বিপর্যস্ত করার মতো দুর্জয় সাহস আমার রক্তে রক্তে উত্তেজনা ছড়াচ্ছে। মা, আমি কি ভীষণ সাহসী হয়েছি তোমাকে বোঝাতে পারবো না। ছোটবেলার সেই সাঁকো পার হওয়ার কথা মনে পড়লে সত্যি অবাক হয়ে যেতে হয়। এখন আমার মধ্যে এক আশ্চর্য পরিবর্তিত সত্তা খেলা করছে। বাংলা দিয়ে আমরা যে ভালোবাসি, অবাক লাগে। অথচ সেদিন তুমি কাঁদলে না মা, আমি রণাঙ্গনে চলে এলাম, গুলি শেল মর্টার দিয়ে আমার জীবন শুরু হলো। ইয়াহিয়ার বর্বরতাকে রুখবার জন্য বুক বেঁধে দাঁড়ালাম, পশ্চিম পাকিস্তানি শত্রুদের দ্বারা দখলকৃত এলাকাকে মুক্ত করার জন্য দুর্জয় শপথ নিলাম। এখন বাংলারে বাংলারে শত্রুর প্রতিরক্ষায় বিনিদ্র রজনী কাটাতে হয়। কখনো বা রাতের আধারে শত্রু ঘাঁটির উপর প্রচন্ড আক্রমণ চালাই। আমাদের যুদ্ধ ন্যায়ের যুদ্ধ মা, জিত আমাদের হবেই। মা, সেদিনের সেই সন্ধ্যেটাকে আমার স্পষ্ট মনে পড়ছে। আজকের মতো সেদিন আকাশে এমন মেঘ ছিল না, বৃষ্টি পড়ছিল না, সমস্ত আকাশটা তারায় তারায় ছকছক করছিল। তুমি উঠানে দাঁড়িয়ে শাড়ির আঁচলে চাল ধোয়া হাত ধুচ্ছিলে। আমি তোমাকে বললাম, মা আমি চলে যাচ্ছি। তুমি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালে, মা আমি মুক্তি বাহিনীতে চলে যাচ্ছি। ঠিক সেই মুহূর্তে দিগন্তের গোল ঘেঁষে একটা উজ্জ্বল তারা উল্কা হয়ে আকাশে মিলিয়ে গেল। তুমি তা দেখেছিলে মা, কিন্তু তুমি চমকে ওঠনি। উনুনের আলোতে তোমার মুখটা স্পষ্ট দেখতে পেলাম, তোমার চোখ দুটো গর্বে উজ্জ্বল হয়ে উঠেছে। তুমি আলতো ভাবে আঁচলটা ছেড়ে দিয়ে আমার দিকে আশীর্বাদের ভঙ্গিতে তাকালে। বাড়ির পেছন দিকে জাম গাছটার কিছু পাতা বাতাসে দৌড়ে আবার স্থির হয়ে গেল। মা, সেই রাতে তুমি আমাকে হাসি মুখে বিদায় দিয়েছিলে। বাড়ি থেকে বেরিয়ে আবার আকাশের দিকে তাকিয়েছিলাম, সত্যের প্রতীক ধ্রুব তারাটাকে ভীষণ উজ্জ্বল মনে হয়েছিল। মা, কত যুগ পেরিয়ে গেছে, কত সভ্যতা, কত ইতিহাস বিবর্তিত হয়েছে, কত বর্বরতা ন্যায়ের আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু মা,
মহাকালের বুকে দাঁড়িয়ে থাকা ধ্রুব তারাটা কিন্তু উল্কা হয়ে আকাশের বুকে মিলিয়ে যায়নি। ইতি তোমার স্নেহের মুকুল। স্বাধীন পতাকা হাতে মুক্তিযোদ্ধারা ফিরে এলো দেশে। এসে দেখে কেউ হারিয়েছে তার মাকে বাবাকে, কেউ হারিয়েছে তার স্ত্রী এবং সন্তানকে। বোন সংগ্রাম হানানোর যন্ত্রণা নিয়ে নীরব নিথর হয়ে আছে। লক্ষ্মী বৌটিকে আমি আজ কোথাও দেখি না, হাঁটি হাঁটি শিশুটিকে কোথাও দেখি না। কতগুলো রাজহাঁস দেখি, নরম শরীর ভরা রাজহাঁস দেখি, কতগুলো মুখস্থ মানুষ দেখি, বৌটিকে কোথাও দেখি না, শিশুটিকে কোথাও দেখি না। তবে কি বৌটি রাজহাঁস, তবে কি শিশুটি আজ সূর্য, সবুজ আকাশ। অনেক যুদ্ধ গেল, অনেক রক্ত গেল, শিমুল তোলোর মতো সোনার উপর ছড়ালো বাতাস। ছোট ভাইটিকে আমি কোথাও দেখি না, নরম নোলক ভরা বোনটিকে হাজার কোথাও দেখি না। কেবল পতাকা দেখি, কেবল উৎসব দেখি, স্বাধীনতা দেখি। তবে কি আমার ভাই আজ ওই স্বাধীন পতাকা, তবে কি আমার বোন তিমিরের বেদিতে উৎসব। তারপর যুদ্ধ জয়, স্বাধীন দেশ, লাল সবুজ পতাকা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এ যেন এক বাদ ভাঙা আনন্দ, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, মন মুখ হাসে, মন চোখ হাসে, মন কাকিয়ে উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্লবে পাণ্ডেকে ওই চাকলো জোয়ার, দুয়ার ভাঙা কল্লোলে আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে, মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, সৃষ্টি সুখের উল্লাসে। বুক ফাটা শ্বাস খুল্ল সাগর, দুল্ল আকাশ, ছুটল বাতাস, গগন ফেটে চক্র ছোটে, পিনাকপালির সুল আসে, ওই ধূমকেতু আর উল্টাতে চাই সৃষ্টিটাকে উল্টাতে, আজ তাই দেখি আর পক্ষে আমার লক্ষ্য বাঘের ফুল আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, সৃষ্টি সুখের উল্লাসে। আজ হাসলো আগুন শ্বশুর ফাগুন, মদন মারে কন্যা খাতুন, পলাশ অশোক শিমুল খায়ে, হাতটাকে ওই দিক পাশে, ও দিক বালিকার দিক পাশে, আজ রমন এলো রক্ত প্রাণে অঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, সৃষ্টি সুখের উল্লাসে। আজ কপট কপের গন্ধরি ওই আসলো যত সুন্দরী, কারুর পায়ে বুক তলা খুন, কেউ বা আগুন কেউ মানিনি, চোখের জলে বুক ফাসে, তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না, পানির বিনা মোর পাশে, ওই তাদের কথা সদাই তাদের আমার চোখে জল আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো শাসন ভাদুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বন্ধ হারা, ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে, ওই আসলো আসেনি শিউলি সিদ্ধি, আসলো শিশির দুঃখাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ জাগলো সাগর আসলো মরু, কাঁপলো ভূধর কানন তরু, বিশ্ব ডুবন আসলো তুফান, ভৈরবীদের গান ভাসে, মোর ডাইনে শিশু সত্য যত চড়ায় মরা বাপাসে, মন ছুটছে গো আজ বন্ধহারা অশ্ব যেন বাতাসে, সৃষ্টি সুখের উল্লাসে, সৃষ্টি সুখের উল্লাসে। চোখ কেউ কথা বলা যাবে না, আমি এখন ঈশ্বরের সঙ্গে কথা বলছি। ঈশ্বর, আমি ইয়াসিন মোক্তার পাড়ার বাসিন্দা, তুমি তোমার পিয়েকে জাগাও,
তার হাতে তুলে দাও একটা সতীর্ণ বলপেন, আর স্ট্যাম্প মালার দলিলের উপর লিখে যেন আমার সব কথা। হ্যালো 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 এক্সচেঞ্জ ডিসটার্ব হচ্ছে, বাংলাদেশ টু ঈশ্বর, ঈশ্বর এখন মধ্যরাত। আমি এমন ব্যবস্থা করব যাতে সেনাবাহিনী গোলাপের গুচ্ছ কাঁধে নিয়ে মাঠ পাস করে চলে যাবে এবং স্যালুট করবে কেবল তোমাকে প্রিয়তমা। ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব বন বাজারে গিয়ে কাঁটাতার ব্যারিকেড পার হয়ে অনেক রণাঙ্গনের স্মৃতি নিয়ে আর্মড কারগুলো এসে দাঁড়াবে বাদেন বোঝাই করে কেবল তোমার দোরগোড়ায় প্রিয়তমা। ভয় নেই ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব B-52 আর MiG-21 গুলো মাথার উপর গো গো করবে। ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব চকোলেট টফি আর লজেন্স গুলো প্যারাট্রুপারদের মতো ঝরে পড়বে কেবল তোমার উঠোনে প্রিয়তমা। ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব একজন কবি কমান্ড করবেন বঙ্গোপসাগরের সবগুলো রণতরি এবং আসন্ন নির্বাচনে সমরমন্ত্রীর সঙ্গে প্রতিযোগিতায় সবগুলো গণভোট পাবেন একজন প্রেমী। প্রিয়তমা, সংঘর্ষের সব সম্ভাবনা ঠিক যেন শেষ হয়ে যাবে, আমি এমন ব্যবস্থা করব একজন গায়ক অনায়াসে বিরোধী দলের অধিনায়ক হয়ে যাবেন, সীমান্তের ট্রেঞ্চ গুলোয় পাহারা দেবে সারাটা বছর লাল নীল সোনালী মাছ, ভালোবাসার চোরাচালান ছাড়া আর সবকিছু নিষিদ্ধ হয়ে যাবে। প্রিয়তমা, ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব মুদ্রাস্ফীতি কমে গিয়ে বেড়ে যাবে শিল্পোত্তীর্ণ কবিতার সংখ্যা প্রতিদিন, আমি এমন ব্যবস্থা করব গণরোষের বদলে গণচুম্বনের ভয়ে হন্তালকের হাত থেকে পড়ে যাবে ছুরি। প্রিয়তমা, আমি এমন ব্যবস্থা করব শীতের পার্কের ওপর বসন্তের সংগোপন আক্রমণের মতো অ্যাকর্ডিয়ান বাজাতে বাজাতে বিপ্লবীরা দাঁড়াবে শহরে। ভয় নেই ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব স্টেট ব্যাংকে গিয়ে গোলাপ কিংবা চন্দ্রমল্লিকা ভাঙালে অন্তত 4 লক্ষ টাকা পাওয়া যাবে, একটু বেল ফুল দিলে 4টি কার্ডিগান। ভয় নেই ভয় নেই ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব নৌ বিমান আর পদাতিক বাহিনী কেবল তোমাকেই চতুর্দিক থেকে ঘিরে ঘিরে কিছুদিন অভিবাদন করবে। প্রিয়তমা, ভয় নেই ভয় নেই। পঁচাত্তরের রাজনৈতিক পট পরিবর্তনের পর আমাদের তরুণ সমাজ স্বপ্ন ভাঙে এবং সেই স্বপ্ন ভাঙা নিয়ে তারা আবার সংগ্রামের স্বপ্ন দেখতে শুরু করে। আজ অতি বাতাসে লাশের গন্ধ পাই, আজ আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি, আজ আমি তন্ত্রার ভেতরে। এ দেশকে ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ, এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের খুঁজে, তারা খুঁজে নেয় সেই আজ, তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়, এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম, এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল, জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো সকল। বাতাসে লাশের গন্ধ নিয়নালয় তবে নন্দ হইনি দেহে ধরে মাংসের তুফান, মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হার, এ চোখে ঘুম আসে না সারা রাত ঘুম আসে না। তন্দ্রার ভিতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার, নদীতে পালার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে, আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না,
রক্তের কাফনে মোড়া, কুকুরে খেয়েছে জানে, শকুনে খেয়েছে জানে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা, স্বাধীনতা, সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন, স্বাধীনতা, সে আমার প্রিয় মানুষের রক্ত কেনা অমূল্য ফসল, ধর্ষিতা মনের শাড়ি, ওই আমার রক্তাক্ত জাতীয় পতাকা। অভিমানী তরুণ প্রজন্ম তখন বলে ওঠে, যদি নির্বাসন দাও আমি অস্থি অঙ্গুরি ছুঁয়াবো, আমি বিষ পান করে মরে যাব। বিষণ্ন আলো এই বাংলাদেশ, নদী শিওরে ঝুঁকে পড়া মেঘ, প্রান্তরে দিগন্তহীন নিমেষ, এ আমারই সাড়ে তিন হাত ভূমি, যদি নির্বাসন দাও আমি অস্থি অঙ্গুরি ছুঁয়াব, আমি বিষ পান করে মরে যাব। ধান খেতে চাপ চাপ রক্ত, এইখানে ছড়েছিল মানুষের ঘাম, এখনো স্নানে এর আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম, এখনো নদীর বুকে মোচার খোলায় ঘরে লুঠেরা ফেরারি, শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি, বৃষ্টিতে চিকন তবু একে অপরোক্ষ, বাজারে ক্রোড়তা, গ্রামের অনহিংসা, বাদামি লেবুর গাছে জোনাকির ঝিকমিক খেলা, বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা, বুলেট বিস্ফোরণ, শট পঞ্চকের এত ছদ্মবেশ, রাত্রির শিশিরে কাঁপে খাস ফুল, এ আমারই সাড়ে তিন হাত ভূমি, যদি নির্বাসন দাও আমি অসুখ করি ছোঁয়াব, আমি বিষ পান করে মরে যাব। কুয়াশার মধ্যে এক শিশু যায় পড়ে স্কুলে, নিথর দিঘির পরে বসে আছে বক, আমি কি ভুলেছি সব স্মৃতি, তুমি এত প্রতারক, আমি কি দেখিনি কোনো মনধর্মী কেটে শিমুল তোলর ওড়াওনি, মোষের খালের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি, নিনি কি খেজুর রসের গান, শুনিনি কিছু দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর, বিষণ্ন আলোয় এই বাংলাদেশ, নদীর শিওরে ঝুঁকে পড়া মেয়ে, প্রান্তরে দিগন্ত নির্নিমেষ, এ আমারই সাড়ে তিন হাত ভূমি, যদি নির্বাসন দাও আমি অস্থি অঙ্গুরি ছোঁয়াব, আমি বিষ পান করে মরে যাব, বিষ পান করে মরে যাব, বিষ পান করে মরে যাব। তরুণ সমাজ এ অভিমান ভেঙে আবার স্বপ্ন দেখতে চায়, স্বপ্ন দেখতে চায় সংগ্রামের, স্বপ্ন দেখতে চায় রক্তচক্ষুকে উপেক্ষা করে সাহসী হয়ে ওঠার। আমি আমার স্বপ্নের কথা বলতে চাই।